ব্রয়লার মুরগির অস্বাভাবিক দামের পেছনে বড় প্রতিষ্ঠানকে দায়ী করলেন পোল্ট্রি অ্যাসোসিয়েশনের সভাপতি। তবে মানতে নারাজ কর্পোরেট প্রতিষ্ঠান। তাদের দাবি উৎপাদন খরচ বেড়েছে অনেক। তবে ব্রয়লার মুরগি প্রতি কেজি 250 টাকা দরে বিক্রিকে অস্বাভাবিক বলছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালকও। বিস্তারিত ইফতেখার রেজার রিপোর্টে। দেশে আমিষের অন্যতম উৎস পোল্ট্রি বা ব্রয়লার মুরগি। সেই ব্রয়লার মুরগির রেকর্ড মূল্য বৃদ্ধিতে অস্থির বাজার। এমন প্রেক্ষাপটে বৃহস্পতিবার সকালে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর পাইকারি ও খুচরা ব্যবসায়ীদের সাথে মতবিনিময় করে। মূল্যবৃদ্ধির কারণ হিসেবে কর্পোরেট কোম্পানিগুলোর দাবি উৎপাদন খরচ বেড়ে গেছে অনেক। ভুট্টা সয়াবিনের দাম বেড়েছে, তার মানে ফিডের কস্ট বেড়েছে, তার মানে ব্রয়লারের উৎপাদন খরচ বেড়েছে। হ্যাচিং এর উৎপাদন কম, সুতরাং বাচ্চার উৎপাদন কম। বাচ্চার উৎপাদন যখন কমে গেছে তখন ব্রয়লার উৎপাদন কমে গেছে, তখন ব্রয়লার সাপ্লাই কমে গেছে, ব্রয়লার মার্কেট প্রাইস আবার বেড়ে গেছে। তবে বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশনের সভাপতি ডিম ও মুরগির চড়া দামের জন্য কর্পোরেট প্রতিষ্ঠানগুলোকেই দায়ী করেন। কর্পোরেট কোম্পানি যদি দাম কমিয়ে দেয় তখন আমরা নিঃস্ব হয়ে যাই, কারণ আমার কাছে যখন পণ্যটা বেশি থাকে খামারি পর্যায়ে, তখন সে আমার চেয়ে কম মূল্যে বিক্রি করেন বাজারে। আর আমার কাছে যখন না থাকে, এখন 190 টাকা, 200 টাকা, 210 টাকায় বিক্রি করতেছেন। আর বাজার নিয়ন্ত্রণ সম্ভব না হলে সুলভে আমদানির পরামর্শ দেন ক্যাবের বাজার বিশ্লেষক। উৎপাদকের প্রোডাকশন দরকার নেই, যারা আমার নেশনকে প্রোটিন সাপ্লাই দিতে ব্যর্থ হচ্ছে, আমাদেরকে বাধ্য করতেছে প্রোটিন লেস হওয়ার জন্য, তাদের প্রোটেকশন আমাদের দরকার নেই। আমরা ইম্পোর্ট করে আনি, প্রয়োজনে তারা ইম্পোর্টেড গুডসের সঙ্গে তারা প্রতিযোগিতা করুন, করে টিকে থাকতে পারলে টিকে থাকুন, না হলে তারা বন্ধ শাটডাউন করুন। মতবিনিময়ে ভোক্তা অধিদপ্তরের মহাপরিচালকও ব্রয়লার মুরগির এমন মূল্য বৃদ্ধিকে অযৌক্তিক বলে উল্লেখ করেন। 160 বা 167 টাকা প্রান্তিক পর্যায়ে হয়তো উৎপাদন কস্ট আছে, ওনাদের বড় বড় ফার্ম 135 টাকা বা 140 টাকায়, সেটি কেন 250 টাকা? এবং এই জায়গায় আমাদের কাজ করার আছে। 250 টাকা কেন? এই জন্য এই ক্যাব তাদের তথ্য যেগুলো আসছে, এবং আমরা সাধারণ মানুষ যারা 17 কোটি মানুষের জন্য এটি তো 250 টাকা হওয়া উচিত নয়। যেখানে আমার 167 টাকা সর্বোচ্চ উৎপাদন কস্ট, সেটি সর্বোচ্চ আপনার 200 টাকার বেশি তো হওয়ার কথা নয়। তাহলে কি হচ্ছে যে আমাদের টোটাল এইটার জায়গায়, একটা জায়গায় আপনার সেটি SMS বলেন আর যাই বলেন, এখানে আপনার একটা জায়গায় আপনার সামাও কারচুপি হচ্ছে। আমাদের এত কিছুর পরেও ফিডের দাম বেড়েছে, সব কিছু বাড়ার পরে উৎপাদন কস্ট যেখানে মুরগির বাচ্চার 35 থেকে 40 টাকা, সেটা কেন 55 টাকায় বিক্রি হচ্ছে? কেন আমাদের ফার্মগুলো যেখানে 140 টাকায় প্রোডাকশন কস্ট, 160 টাকা আমাদের প্রান্তিক চাষিদের প্রোডাকশন কস্ট, সেটা কেন আপনার 250 টাকায় বিক্রি করা হচ্ছে? এই জায়গাগুলো আমাদের বের করতে হবে। আমি আসি বাজার মনিটরিংয়ের বিষয়। বাজার মনিটরিংয়ে আপনারা দেখেছেন, আমাদের যখন বাজার মনিটরিংয়ে যায়, এখানে বাজারের লোকজনও আসছেন, তারা মূল্য টানিয়ে রাখেন না। আমি দয়া করে আপনাদেরকে বলবো, আপনারা সময় নেন। আমি আগামী সপ্তাহে দেখতে চাই প্রতিটা দোকানে আপনার ক্রয় এবং বিক্রয় মূল্য এটি প্রদর্শন করা হবে, প্লাস আমাদের কেরার যে ভাউচার, যেটি ক্রয়ের রসিদ, সেই ডকুমেন্টগুলো আমরা চাইলে সেটি দেখাতে হবে। সেখানে আপনারা যদি লাভ করেন, সেটা লাভটা যৌক্তিক, যেটা কৃষি বিপণন আইন অনুযায়ী আছে, সেটা আপনি লাভ করবেন। আপনার এখন যেটা হয়েছে যে 190 টাকা আপনি কিনছেন, সেটা কেন আপনি 250 টাকা বিক্রি করছেন? আপনি আদৌ 190 টাকা কিনছেন কিনা, এই বিষয়টা তো আমাদেরকে সেই প্রমাণপত্র থাকতে হবে। এই প্রমাণপত্র না থাকলে, যেটা হেলাল ভাইদের সহায়তা নিয়ে আমরা ওই দোকানগুলো বন্ধ করে দেব, আর ওই বাজার কমিটিকেও আমরা BCCI এবং বাণিজ্য মন্ত্রণালয়ে লিখবো, ওই বাজার কমিটির আমাদের প্রয়োজন নেই। ডিম ও মুরগির বাজার নিয়ন্ত্রণে গোয়েন্দা বাহিনীকেও নজরদারির অনুরোধ জানান তিনি। ইফতেখার রেজা, দেশ টিভি, ঢাকা।